হ্যালো গাইস, নতুন ভিডিওতে ওয়েলকাম জানাচ্ছি। আর আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন সিনেফেভার বাংলা। ধন্যবাদ। পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আপনি অবশ্যই মজা পাবেন। 2000 সালের বলিউডে মুক্তিপ্রাপ্ত সিনেমা হার দিল জো প্যার করেগা। এই সিনেমার টাইটেল গানে অভিনয় করেছেন সালমান খান এবং রানী মুখার্জি। এই গানের বেশ কয়েকটি দৃশ্য বাংলাদেশে কপি করা হয়েছে। বলিউডের এই গানটিতে এত সুন্দর লোকেশন, দৃশ্যায়ন, সব কিছু এত পারফেক্টভাবে ব্যবহার করা হয়েছে, যে কোনো সময় দেখলেই মনে হবে গানটি বোধহয় এখনই নতুন মুক্তি পেতে যাচ্ছে। ২০০১ সালে হিন্দি এই গানের বেশ কিছু দৃশ্যায়ন বাংলাদেশে কপি করা হয়। সিনেমার নাম মুখোমুখি। আমায় দুনিয়া থেকে চুরি করে, এই গানে বাংলাদেশে অভিনয় করেন আমিন খান এবং পূর্ণিমা। শুরুতে রানী মুখার্জির সেই শটটি পূর্ণিমাকে দিয়ে কপি করা হয়, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সালমান খানের ব্যাকগ্রাউন্ডের ডান্সাররা ছিলেন মেল এবং আমিন খানের বেলায় সেখানে একটু চেঞ্জ করে ফিমেল ডান্সার রাখা হয়। হার দিল জো প্যার করেগা গানটি যদি আপনি দেখে থাকেন তাহলে খেয়াল করে থাকবেন এই গানের ডান্সে একটি কমন স্টেপ রয়েছে যেটা বারবার রিপিট করা হচ্ছিল এবং বাংলাদেশেও সেই স্টেপটি বারবার রিপিট করতে দেখা গিয়েছে। রানী মুখার্জির একটি সলো ডান্সের স্টেপ পূর্ণিমাকেও কপি করতে দেখা যায়। পূর্ণিমাও রানী মুখার্জির সেই সলো ডান্সের স্টেপটি কপি করেন। এছাড়া এই গানের আরও বেশ কিছু অংশ বাংলাদেশে হুবহু নকল করা হয়। রানী মুখার্জির কস্টিউমের সাথে হুবহু মিল রেখে পূর্ণিমার কস্টিউম সিলেক্ট করা হয়েছে। বিশেষ করে রানী মুখার্জির ব্ল্যাক কস্টিউমের মতো পূর্ণিমাও একটি কস্টিউম ব্যবহার করেছেন। বলিউডে যেমন ফরেন লোকেশনে সম্পূর্ণ গানটি শুট করা হয়, বাংলাদেশের ক্ষেত্রে দেশীয় স্টুডিও ও লোকেশনে পুরো গানটির শুটিং করা হয়েছিল। আর একটা কথা না বললে নয়, বাংলাদেশেও এই গানটি জনপ্রিয়তা অর্জন করেছিল। ভিডিওটি কাউকে কোনো প্রকার কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয়নি। আর প্রতিটি ভিডিওতে আমি এসব কথা বলে থাকি, আমার কথা হচ্ছে আমি ভিডিও তৈরি করি বিনোদনের জন্য। আর হ্যাঁ, প্রতিটি ভিডিও তৈরি করি কোনো না কোনো যুক্তির উপরে। আর আমার চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এ ধরনের ইউনিক সব ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন সিনেফেভার বাংলা।